1853 সালের 22শে ডিসেম্বর জয়রামবাটি গ্রামে সারদা মায়ের জন্ম হয়। বিবাহ পূর্বে তার নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মাত্র 5 বছর বয়সে পরম পুরুষ রামকৃষ্ণদেবের সাথে তার বিবাহ হয়। রামকৃষ্ণদেবের মৃত্যুর পর তার শিষ্যরা সারদা মাকে দেবী জগদম্বা জ্ঞানে পুজো করতেন। তার অমূল্য বাণী শোনার জন্য শত শত ভক্ত প্রতিদিন তার কাছে এসে ভিড় করতেন। আমাদের এই দুঃখময় জীবনকে সুন্দর করে তুলতে মা সারদার বাণীগুলি আমাদের পাথেয় হওয়া উচিত। আজকে আমি মা সারদার বাণীগুলি সম্বন্ধে তোমাদের বলব। সারদামণি বলতেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে কখনোই সবার কাছে ভালো হওয়া যায় না। 100 জনকে খাওয়াতে না পারো, কিন্তু একজন ক্ষুধার্ত মানুষকে দেখলে তাকে পেট ভরে খাওয়াবে। কষ্ট ছাড়া কখনোই উন্নতি করা সম্ভব নয়, তাই জীবনকে উন্নত করতে কষ্ট করে যাও, দেখবে জীবন উন্নত হবেই। মা বলতেন, যদি শান্তি পেতে চাও কারোর দোষ দেখো না, দোষ দেখবে কেবল নিজের। জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তো তোমার। যে কোনো বিপদে ভয় পেও না, জানবে তোমার একজন মা আছে, তিনিই তোমাকে সকল বিপদ থেকে উদ্ধার করবে। আমি থাকতে তোমাদের ভয় কিসের? ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে কজন পারে? নিন্দা করতে তো সবাই পারে, কিন্তু কাউকে ভালো বলে গড়ে তুলতে কজন পারে? ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কোনো কিছু আদায় করা যায় না। সবাইকে সমানভাবে ভালোবেসো। যাকে ভালোবাসো তার কাছ থেকে কোনো কিছুর দাবি করো না। যদি দাবি করো তবে কেউ তোমাকে বেশি, আবার কেউ তোমাকে কম দেবে। তখন যে বেশি দেবে তাকে তুমি বেশি ভালোবাসবে, আর যে কম দেবে তাকে কম ভালোবাসবে। এর ফলে তোমার ভালোবাসা আর সবার প্রতি সমান থাকবে না। তুমি কখনোই বিপদে পড়বে না, এই কথাটি ভেবো না। বিপদ সবার জীবনেই আসে, আবার তা সময় মতো কেটেও যায়। তা নিয়ে আগের থেকে চিন্তা করে কোনো লাভ নেই। ভয় পেও না, মানুষ হয়ে যখন জন্মেছ তখন কষ্ট তোমায় পেতেই হবে। ভগবানও যখন পৃথিবীতে মানুষ হয়ে জন্মায় তখন তাদেরও কষ্ট ভোগ করতে হয়, কিন্তু কষ্টের সময় ধৈর্য ধরে থাকতে হয় এবং ঈশ্বরের নাম করতে হয়। প্রেমের দ্বারাই ঈশ্বর লাভ করা সম্ভব। আমরা আমাদের নিজেদের কর্মের কারণেই কষ্ট পাই, এর জন্য অন্য কাউকে দোষ দেওয়া উচিত নয়। সারদা মায়ের এই অমৃত বাণী মেনে চললে আমাদের জীবন হয়ে উঠবে আনন্দময় ও দুঃখ কষ্টমুক্ত। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে হলে আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। নমস্কার।